হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু স্মার্ট স্টাডি বাংলা। আশা করছি আপনারা আমার ক্লাসগুলো করেন। যারা অঙ্কের ক্লাসগুলো করেন তারা কিন্তু বেনিফিট অবশ্যই পাবেন। যারা করেন না তাদের তো তাদের মতোই থাকবে না, যারা যেমন হবে সেই পজিশনেই তারা থাকবে। তো আমি এটা দেখেছি ফলো করে যে যদি ইউটিউবে মানুষের সাইকোলজিটা এমনই, ইউটিউবে যদি কোনো উল্টোপাল্টা থাম্বনেল দিয়ে বাজে কেউ ভিডিও বা উল্টোপাল্টা খবর দিয়ে ভিডিও, তাহলে সেই ভিডিও প্রচুর ভিউ হয়। যেটা আসল ভিডিও, আসল জিনিস যেখান থেকে কিছু শেখা যায়, সেই ভিডিও খুব কম ভিউ হয়। সে যাই হোক, যারা আমার ক্লাসটা করছেন মন দিয়ে তারা অবশ্যই বেনিফিট পাবেন এবং পরীক্ষার পরে আমার কথাটা মিলিয়ে নেবেন যে আপনারা দেখবেন আপনারা সাকসেস পেয়ে গেছেন অটোমেটিকলি। ঠিক আছে? তো আজকে আমরা শিখবো পাইপ অ্যান্ড সিস্টেম এবং অর্থাৎ নল ও চৌবাচ্চা। কেন এখন এই ক্লাসটা করাচ্ছি, কারণ এর আগে আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের ক্লাস করেছি। টাইম অ্যান্ড ওয়ার্কের সঙ্গে নল ও চৌবাচ্চা এই ক্লাসটা একে অপরের সাথে রিলেটেড, অর্থাৎ পুরো সেম, কোনো চেঞ্জ সেরকম নেই। তো টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক এলে নল ও চৌবাচ্চার অঙ্ক কিছু আসতে পারে, তো সেগুলোকে নেগলেক্ট করা যাবে না। তো আমরা দেখে নিই। তো প্রথম অঙ্কের মাধ্যম দিয়ে আমরা কনসেপ্ট বুঝিয়ে দেবো। ঠিক আছে, ফার্স্ট অঙ্ক দেখি কি আছে। Pipes A and B can fill a tank in 10 hours and 15 hours respectively. Can both fill it together? মানে তারা কত সময় একসাথে ভর্তি করতে পারবে। একটা নল আছে A আর একটা নল আছে B। এ নলটি কোনো চৌবাচ্চা বা ট্যাঙ্ক ভর্তি করতে পারে 10 মিনিটে। ঠিক আছে? আর বি নলটি ভর্তি করতে পারে 15 মিনিটে। তাদের যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে তারা কতক্ষণে একসাথে ভর্তি করবে। এটা আপনারা ইজি অঙ্ক ভাবছেন, একদম ইজি, আপনারা এক্ষুনি করে দেবেন অঙ্কটা। কিন্তু আমি বলি যে প্রথম অঙ্কটা করা থাকতেই বেসিকটাকে খুব ভালো করে জেনে নিন, কনসেপ্টটা বুঝে নিন। এরপরে যখন লেভেলটা হাই হবে না, তখন আপনারা কিন্তু ঘাবড়ে যাবেন। ঠিক আছে? আপনাদের মতো করে না দেখে এইরকমভাবে করার চেষ্টা করুন একটু। ঠিক আছে? তো ক্যাপাসিটি কত? ওখানে যেমন টাইম অ্যান্ড ওয়ার্কে টোটাল ওয়ার্ক ছিল, টোটাল ওয়ার্কটা আমাদের ধরে নিতে হচ্ছিল, এখানে ধরে নিতে হবে ক্যাপাসিটিটা কত, অর্থাৎ ট্যাঙ্কটায় কতটা জল ধরে। আমরা তো জানি না কত জল ধরে, অথচ বলেছে যে এ নল আর বি নল দিয়ে চৌবাচ্চাটা ভর্তি হবে। তো টোটাল ধরতে হবে, টোটাল ক্যাপাসিটি কত। টোটাল ক্যাপাসিটি আমি ধরলাম ন্যূনতম সংখ্যা, আপনি এক্স ধরতে পারেন, কিন্তু এক্স ধরে উত্তর মেলানো খুব শক্ত। তো ন্যূনতম সংখ্যা ধরলাম 30। আপনি 60ও ধরতে পারেন, 90 ধরতে পারেন, অর্থাৎ এমন একটা সংখ্যা ধরতে হবে যাতে যা দিয়ে এটা ভাগ যায়, এটা ভাগ চলে যায়, দুটো সংখ্যা যাতে ভাগ যায়। তো আমি কেন 30 নিলাম? 30 হচ্ছে ন্যূনতম সংখ্যা, তো লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো 30 নিলাম। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি এ নলের ক্যাপাসিটি কত, 30 ভরতে হবে। 10 মিনিটে ভরে এক অংশ, তাহলে এরকম করে 20 মিনিটে 2, 30 মিনিটে পুরো 30 লিটার যদি ক্যাপাসিটি হয় তাহলে ভর্তি করবে 3। অর্থাৎ প্রথমটায় প্রথম ক্যাপাসিটি দেখুন 3, তা 10 মিনিটে ভর্তি করবে 3×10 30 লিটার ভর্তি করে দেবে। অর্থাৎ 1 মিনিটে ভর্তি করবে 3, 2 মিনিটে 6, 3 মিনিটে 9, এইভাবে করতে করতে 30 মিনিটে পুরো 30 লিটার জল ভর্তি করবে পুরো 10 মিনিটে। একইভাবে বি 15 মিনিটে 30 লিটার জল ভরে, 15 মিনিটে 30 লিটার জল ভরে, অর্থাৎ এ 1 মিনিটে কত পড়ছে? 2। 1 মিনিটে 2, 2 মিনিটে 4, 3 মিনিটে 6, এইভাবে করতে করতে 15 মিনিটে 15 দুগুণে 30 লিটার জল ভর্তি করে দেবে। কিন্তু যদি বলা হয়, ধরুন এই চৌবাচ্চাটা এটা একটা ট্যাঙ্ক, এখানে একটা নল আছে এ নল, এখানে একটা নল আছে বি নল। যদি এ বি নলটা না চালিয়ে বিটা বন্ধ করে এটাকে যদি খুলে দেওয়া হয়, তাহলে এ দিয়ে কতক্ষণ লাগবে? 10 মিনিটে ভর্তি হবে। 1 মিনিটে 3 করে ভরবে, 1 মিনিটে 3 করে ক্যাপাসিটি, 3 এর বেগ হচ্ছে 1 মিনিটে 3। একইভাবে তো 1 মিনিট পরে আমরা দেখতে পাবো যে 3 লিটার ভর্তি হয়ে গেছে। কিন্তু যদি এর সঙ্গে বি কেও খুলে দেওয়া হয়, তাহলে বি 1 মিনিটে 2 লিটার ভর্তি করবে। অর্থাৎ এ আর বি নল একসাথে খুলে দিলে আমরা 1 মিনিট পরে ট্যাঙ্কে দেখতে পাবো 5 লিটার জল, 5 লিটার জল। তাহলে এইভাবে 5 লিটার ভরবে প্রথমে, কিন্তু ভরতে কত হবে আমাকে? 30 লিটার। তাহলে 1 মিনিটে 5 লিটার যদি ভরে, তাহলে 30 মিনিটে ভর্তি গেলে জাস্ট 30কে 5 দিয়ে ভাগ, অর্থাৎ 6 মিনিট টাইম লাগবে। এটা ছিল বেসিক অঙ্ক, সিম্পল অঙ্ক। ঠিক আছে? এর পরের লেভেলটা আস্তে আস্তে হাই হবে, কিন্তু এইখান থেকে ভালো করে আপনাদের জেনে নিতে হবে। ওকে? তো এটা আশা করছি বুঝতে পারা গেছে। তো এখান থেকে কি পাওয়া যাচ্ছে একবারে, যে এদের দুজনকার একসাথে করে দিলে ক্যাপাসিটি হচ্ছে 5 লিটার প্রতি মিনিট। তাহলে আমাকে ভরতে হবে 30 লিটার, তাহলে উত্তর করে দেবো ডাইরেক্ট 30/5, অর্থাৎ 6 মিনিট। ওকে?
নেক্সট অঙ্ক এরকমই অঙ্ক আসছে, নিজেরা করবো না, হ্যাঁ পজ করে নিজেরা করো, এইভাবে করার চেষ্টা করুন, ঠিক আছে। নেক্সট অঙ্ক 2, two pipes A and B can fill the tank in 20 minutes and 30 minutes. একটা এ নল আছে, একটা বি নল আছে, এ 20 মিনিটে ভর্তি করে, এ 30 মিনিটে ভর্তি করে। If the two pipes are open together, will it take time to fill the tank? অর্থাৎ একটা এ নল 20 মিনিটে ভর্তি করে, একটা বি নল 30 মিনিটে চৌবাচ্চাটি ভর্তি করে। তাহলে আমরা তো জানি না চৌবাচ্চায় কতটা জল ধরে, তাহলে একটা ধরে নিতে হবে কতটা জল ধরে, আর কোনটা ধরবো যে সংখ্যাটা ওইটা দিয়ে দুটো দিকেই ভাগ যায়। তাহলে ন্যূনতম সংখ্যা হচ্ছে আমি 60। আপনি 120 দিয়ে হলে উত্তর একই হবে, 180 দিয়ে হলে উত্তর একই হবে। 60 কেন ধরেছি, এটাতে এলসিএম, সবসময় এলসিএম ধরেই করবো, ঠিক আছে। তাহলে এদের ক্যাপাসিটি কত, মানে 1 মিনিটে ভর্তি করার ক্ষমতা কত? 20 মিনিটে যদি 60 লিটার ভরে দেয়, 1 মিনিটে ভর্তি ক্ষমতা হচ্ছে 3, 2 মিনিটে 6, 3 মিনিটে 9, এভাবে করতে করতে 20 মিনিটে 60 লিটার ভর্তি করে দেয়। একইভাবে বি এর ক্যাপাসিটি হচ্ছে, বি 30 মিনিটে 60 লিটার ভর্তি করে, অর্থাৎ বি 1 মিনিটে কত ভর্তি করে? 2। 1 মিনিটে বি ভর্তি করে 2 লিটার, 2 মিনিটে 4, 3 মিনিটে 6, এভাবে করতে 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 30 মিনিটে 60 লিটার ভর্তি করে দেয়। তো পুরো সেম আগের অঙ্কটার মতোই কনসেপ্ট। যদি দুটো নলকে একসাথে খুলে দেওয়া হয়, তাহলে 1 মিনিট পর দেখা যাবে চৌবাচ্চায় 5 লিটার ভর্তি হয়ে গেছে, কিন্তু আমাকে ভর্তি করতে হবে কত? 60 লিটার। তাহলে 1 মিনিটে 5 লিটারের গতিবেগে কতক্ষণে ভরে যাবে? 5 দিয়ে কেটে দিলাম, 5 12 60, অর্থাৎ 12 মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটি ভর্তি হয়ে যাবে। বোঝা গেছে? আশা করছি বোঝা গেছে। পরের অঙ্কগুলো পরপর দেখতে থাকুন, নিশ্চয়ই সব বুঝতে পারবেন, ঠিক আছে। নেক্সট অঙ্কটা দেখুন। A faucet can fill a hole in 25 minutes and the other can empty it in 50 minutes. If both taps are open together, then the time spent in filling the hose. অর্থাৎ এখানে বলেছে দুটো নল আছে, একটা নল 25 মিনিটে ভর্তি করে, সবসময় মনে রাখবেন ভর্তি করার চিহ্ন আমি দিচ্ছি প্লাস, আর এটা বি নল 50 মিনিটে খালি করে দেয়, সেই জন্য বি এর চিহ্ন দিলাম মাইনাস। টোটাল ক্যাপাসিটি আমি সবসময় ধরে নেবো যে ট্যাঙ্কে কতটা জল ধরে, এদের লসাগু, অর্থাৎ এদের লসাগু ধরলাম 50। তাহলে 25 মিনিটে এ 50 লিটার ভর্তি করে ফেলে এ নলটা, তাহলে এই নলের ক্যাপাসিটি কত? 2, 25 দুগুণে 50, অর্থাৎ 1 লিটার 1 মিনিটে ভর্তি করবে 2 লিটার, 2 মিনিটে 4 লিটার, এভাবে করতে করতে 25 মিনিটে 50 লিটার ভর্তি করে দেবে। বি আবার 50 মিনিটে খালি করে দেয় 50 লিটার জল, অর্থাৎ বি এর ক্যাপাসিটি কত? 1 লিটার। এটা মাইনাস কেন? কারণ বি খালি করার নল। তাহলে সাপোজ এইখানে দেখুন, যদি এটা ট্যাঙ্ক হয়, সাপোজ এ একটা নল, বি একটা নল, বিটা এখন বন্ধ আছে, ঠিক আছে। তাহলে এ নল দিয়ে যদি আমার দেওয়া হয় 1 মিনিটে 2 লিটার ভর্তি করে ফেলবে, কিন্তু ঠিক এ যখন চালানো হলো নলটা, যদি বি নলটা ওই সময় যদি চালিয়ে দিই, তো বিটা তো এখানে নয়, বিটা তো ভর্তি করার নল নয়, বিটা হচ্ছে খালি করার নল। তাহলে 1 মিনিটে তো 2 লিটার ভর্তি হতে হতে এটাও খালিও করতে থাকবে ততক্ষণে, তো বি 1 লিটার আবার খালি করে দেবে। তাহলে টোটাল আমি 1 মিনিট পর দেখতে পাবো যে ট্যাঙ্কে জল আছে 2 লিটার নয়, ট্যাঙ্কে জল আছে 1 লিটার, 1 লিটার জল আছে। ওকে, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আমার 1 মিনিট, দুটো নলকে একসাথে 1 মিনিট চালানোর পর 1 লিটার আমার জল ভর্তি হচ্ছে, কিন্তু আমাকে ভর্তি হবে দুটো নল চালিয়ে 50 লিটার। তাহলে দুটো নল চালিয়ে এ আর বি, দুটো নল চালিয়ে আমার ভর্তি হচ্ছে 1 মিনিটে 1 লিটার। তাহলে আমাকে 50 লিটার ভর্তি করতে কতক্ষণ সময় লাগবে? 50 লিটার বা 1 লিটার কাটলাম 50 মিনিটস। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা স্কিপ না করে প্রতিটা অঙ্ক ভালো করে ফলো করবেন, প্রত্যেকটা অঙ্ক বুঝতে পারবেন। নেক্সট আছে, এ ট্যাঙ্ক can be filled in 9 minutes by tap A. How long will it take to clean the tank by tap B when both A and B are open together? The tank fill in 10 minutes. এখানে বলেছে একটা নল আছে এ, যেটা দিয়ে 9 মিনিটে ভর্তি হয়, আর বি নলটার কথা এখানে কিছু বলেনি যে বি নলটা দিয়ে কত মিনিটে খালি হয় বলেনি, কিন্তু বলেছে এ আর বি যখন একসাথে খোলা থাকে তখন 10 মিনিটে ভর্তি হয়ে যায়। এই আস্তে আস্তে অঙ্ক জটিল হওয়া শুরু হলো।
বলেছে এ নলটা দিয়ে 9 মিনিটে ভর্তি হয় আর বি নলটা দিয়ে খালি হয়, কিন্তু কত মিনিটে খালি হয় বলেনি। কিন্তু বলেছে যখন এ আর বি চালিয়ে দেবো একসাথে তখন 10 মিনিটে পুরো ভর্তি হয়ে যাবে। তাহলে টোটাল যদি ট্যাঙ্কটার ক্যাপাসিটি আমার কি ধরবো, ট্যাঙ্কটার ক্যাপাসিটি ধরলাম 90, লসাগু। তাহলে যখন এ চালানো হবে এর এফিসিয়েন্সি কত, এর এফিসিয়েন্সি হচ্ছে 10, অর্থাৎ এ 1 মিনিটে 10 লিটার করে ভর্তি করে, তাহলে 9 মিনিটে 9 10 90 লিটার ভর্তি করে দেবে। আবার এ প্লাস বি 10 মিনিটে 90 লিটার ভর্তি করে দিচ্ছে, তাহলে এ প্লাস বিকে একসাথে চালানো হলে এদের ক্যাপাসিটি হচ্ছে 9। তাহলে বি এর ক্যাপাসিটি কত, তাহলে সাপোজ এখানে কনসেপ্টটা এখানটা ভালো করে বুঝে নিন, ঠিক আছে। একটা এ নল আছে, এটা খালি এটা ভর্তি করার, আর বি নলটা হচ্ছে খালি করার। এটা এ নল আর এটা বি নল, এটা দিয়ে খালি হয়। এ যদি ধরুন সাপোজ শুধু এ চালালাম, এটা বন্ধ আছে, এ যখন চালালাম এ 1 মিনিটে কত ভর্তি করলো, 10 লিটার ভর্তি করে দিল। কিন্তু যদি এ আর বি একসাথে চালানো হয় তাহলে 1 মিনিটে ভর্তি হচ্ছে 9 লিটার। এ আর বি যদি একসাথে চালিয়ে দেওয়া হয়, একসাথে খুলে দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে ট্যাঙ্কে 1 মিনিট পর জল আছে 10 লিটার নয় 9 লিটার। তাহলে 1 লিটার কোথায় গেল, 1 লিটার নিশ্চয়ই বেরিয়ে গেছে। কোথা দিয়ে বেরিয়ে গেছে, বি নল দিয়ে 1 মিনিটে 1 লিটার বেরিয়ে গেছে, অর্থাৎ বি এর ক্যাপাসিটি হচ্ছে 1 মিনিটে 1 লিটার, অর্থাৎ বি এর ক্যাপাসিটি হলো 1 মিনিটে 1 লিটার। বোঝা গেল। তাহলে বি নল তো খালি করতে চায়, তাহলে সমগ্র যদি ট্যাঙ্কটা যদি যখন জল ভর্তি থাকবে অর্থাৎ 90 লিটারই থাকবে, তাহলে বি বি 1 মিনিটে 1 লিটার করে খালি করে দিচ্ছে, তাহলে 90 লিটার খালি করতে বি এর সময় লাগবে 90/1 অর্থাৎ 90 মিনিট। অর্থাৎ 90 মিনিটে বি যদি একা চালিয়ে দেওয়া হয়, ট্যাঙ্ক যদি ভর্তি থাকে, তাহলে বি নল চালিয়ে দিলে 90 মিনিটে খালি হয়ে যাবে চৌবাচ্চাটা। ওকে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, ভালো লাগছে অঙ্ক। নেক্সট যাই। A tank fills in 9 hours, but if it is a hole in the bottom, পুরো সেম আগের মতোই অঙ্ক। It takes more than 1 hour. If the tank is full, then how long will it be in the hole will empty the tank? অর্থাৎ একটা ট্যাঙ্কে একটা নল দিয়ে 9 মিনিটে ভর্তি হয়, অর্থাৎ ভর্তি করার নল, আর তলায় একটা ছেদ আছে অর্থাৎ ফুটো আছে, অর্থাৎ ধরে নিলাম সেই ফুটোটার নাম হচ্ছে বি, সেইটা দিয়ে বেরিয়ে যায় জল, তাই তো। কত সময় লাগছে, 10 মিনিট লাগছে যদি দুটো একসাথে চালিয়ে দেওয়া হয় নাকি। ইট টেক্স মোর দ্যান 1 আওয়ার। অর্থাৎ দুটোকে যদি একসাথে চালিয়ে দেওয়া হয় তাহলে সেম আগের মতো কনসেপ্ট, 10 মিনিটে তাহলে আমার পুরোটা ভর্তি হয়। বলছে যদি মানে সব বন্ধ করে যদি শুধুমাত্র ট্যাঙ্কটা ভর্তি থাকা অবস্থায় যদি ছেদটা দিয়ে কতক্ষণে বেরিয়ে যাবে সময়টা, তো একইভাবে একই পুরো আগের মতো কনসেপ্ট। তাহলে টোটাল ক্যাপাসিটি ধরলাম 90 লিটার, তাহলে এ যদি শুধু চালিয়ে দেয় এর ক্যাপাসিটি হচ্ছে 10, আর এ বি একসাথে চালিয়ে দেয় এদের ক্যাপাসিটি হচ্ছে 9। কী করে পেলাম, 90কে 10 দিয়ে ভাগ করলাম 9, 90কে 9 দিয়ে ভাগ করলাম এখানে 10। অর্থাৎ দেখা গেল শুধুমাত্র এ চালালে 10 মিনিট 1 মিনিটে 10 লিটার ভর্তি হয়, আর এ প্লাস বি একসাথে চালিয়ে দিলে মানে বিতে একটা হোল আছে, এখান থেকে জলটা বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ 1 মিনিট পর দেখা যাচ্ছে যে 9 লিটার পাত্রে জল পড়ে আছে, অর্থাৎ বি নলটা দিয়ে 1 মিনিটে 1 লিটার জল বেরিয়ে গেছে। তাহলে পুরো ফাঁকা হতে কতক্ষণ সময় লাগবে, পুরো 90 লিটার জল টোটাল জল ধরে 90 লিটার, তো ফুটো দিয়ে 1 মিনিটে যদি 1 লিটার জল বেরিয়ে যায় তাহলে টোটাল সময় কত লাগবে, 90/1 অর্থাৎ 90 মিনিট। এটা হয়ে যাবে অ্যান্সার। আশা করছি বুঝতে পারা গেছে, ঠিক আছে, বুঝতে পারা গেছে। নেক্সট দেখি, two pipe can fill a tank in 15 and 12 hours respectively. অর্থাৎ একটা নল ধরলাম এ নল, একটা নল ধরলাম বি নল, তো এটা দুটোই নল ভর্তি করে। একটা নল দিয়ে 15 আওয়ার্সে, অর্থাৎ এ নল দিয়ে 15 আওয়ার্স আর বি নল দিয়ে 12 আওয়ার্সে জল ভর্তি হয়। While the third pipe can empty it in 20 hours.
থার্ড পাইপটা ধরলাম সি, এটা দিয়ে বেরিয়ে যায় এমটি, অর্থাৎ খালি করে দেয় 20 আওয়ার্সে। তাহলে বলেছে if the tank is empty, if all three pipes are open, then the tank will be filled. অর্থাৎ যখন ট্যাঙ্কটা খালি অবস্থায় আছে তখন ভর্তি হতে কত সময় লাগবে, টোটাল সময়টা কত লাগবে। আগে আমাকে জানতে হবে যে ট্যাঙ্কে কত লিটার জল ধরে। ওকে, তো ধরলাম ট্যাঙ্কে, এদের লসাগু ধরে নিলাম 60, এটাই ক্যাপাসিটি, ধরলাম ট্যাঙ্কে 60 লিটার জল ধরে। ওকে, যদি এ বি সি কথা ছেড়ে দিন, যদি এ লিটার দিয়ে ভর্তি হয়, এ দিয়ে নিন, শুধু নলটা, এ নলটা যদি খোলা থাকে, ভালো করে দেখুন এখানটা দুটো নল আছে, এ একটা, একটা বি। ওকে, আর এখান থেকে একটা নল বেরিয়ে যাওয়া নল আছে, সেটা হচ্ছে সি। তো সাপোজ যদি আমি এ নলটা চালাই, এর ক্যাপাসিটি কত, এ 15 ঘন্টায় 60 লিটার জল ভরে দেয়, 60 লিটার জল ভরে দেয়। তাহলে এ 1 ঘন্টায় কত লিটার জল ভরে, 4, কী করলাম 60কে 15 দিয়ে ভাগ, তাহলে এ 1 ঘন্টায় ভরে 4, অর্থাৎ 4, এ স্পিড হচ্ছে 4, তাহলে 2 ঘন্টায় 8, 3 ঘন্টায় 12, এইভাবে করতে করতে 15 ঘন্টায় 60 লিটার জল ভর্তি করে দেবে। একইভাবে বি এর ক্যাপাসিটি কত, 5, 60কে 12 দিয়ে ভাগ করলাম 5, বি 1 ঘন্টায় 5 লিটার করে জল ভরছে, 2 ঘন্টায় 10, 3 ঘন্টায় 15, এইভাবে করতে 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 12 ঘন্টায় 60 লিটার জল ভর্তি করে ফেলবে। তাহলে সাপোজ আমি যদি আর দেখি সি, যদি এ বি কিছু নেই, ধরুন 60 লিটার জল ভর্তি আছে, সি 20 মিনিটে পুরো খালি করে দিচ্ছে, 20 ঘন্টায় পুরো খালি করে দিচ্ছে। তাহলে সি 1 ঘন্টায় কত খালি করার ক্ষমতা, 3, কেন 60কে 20 ভাগ করলাম 3, তাহলে সি 1 ঘন্টায় 3 খালি করছে, 2 ঘন্টায় 6 খালি, যদি ধরুন ট্যাঙ্কটা পুরো ভর্তি আছে, এ বি কিছু খোলা নেই, কোনো নলই খোলা নেই, অথচ ট্যাঙ্কটা এরকম ভর্তি আছে 60 লিটার, তাহলে শুধুমাত্র সি দিয়ে কতক্ষণে খালি হবে, 20 ঘন্টায়। তাহলে 1 ঘন্টায় কত করে খালি হচ্ছে, 3 করে, 2 ঘন্টায় 6, 3 ঘন্টায় 9, এভাবে করতে করতে 20 ঘন্টায় 60 লিটার পুরো খালি হচ্ছে। কিন্তু যদি 3টাকে একসঙ্গে চালিয়ে দেওয়া হয়, এখানে যেটা বলেছে 3টাকে একসঙ্গে চালিয়ে দেওয়া হলে ভর্তি হবে না খালি হবে, আগে দেখি। তাহলে ধরুন 1 মিনিটে, এখানে 1 মিনিট এ খুলে দেওয়া হলো, এ খুলে দেওয়া হলে যদি 1 মিনিট, যদি বি না খোলা থাকে, এ তাহলে খুললে 1 মিনিটে 4 লিটার ভর্তি করে দিল। যখন এ চালানো হয়েছিল তখন যদি আমি বি নলটাও চালাই, তখন বি নল দিয়ে কতটা ভর্তি হবে 1 মিনিটে, 5। তাহলে দেখা গেল এ আর বি নল একসাথে খুলে দিলে কত মিনিটে ভর্তি হচ্ছে, কত লিটার ভর্তি হচ্ছে 1 মিনিটে, 9 লিটার। এ আর বি খুলে দেওয়ার পরে ভর্তি হচ্ছে 9 লিটার। কিন্তু সেই সময় যদি সিটাও একসাথে খোলা থাকতো তাহলে 3 লিটার জল বেরিয়ে যেত। তাহলে সিতে খালি করার ক্ষমতা 3 লিটার, তাহলে 3 লিটার বেরিয়ে যেত। অর্থাৎ 3টে পাইপ একসাথে খোলা থাকলে আমার 5 আর 4 9 লিটার ভর্তি হলো, আর 3 লিটার খালি হয়ে গেলো। তাহলে কতটা পড়ে রইলো, 6 লিটার। অর্থাৎ 1 ঘন্টায় আমার কিন্তু খালি হচ্ছে না, ভর্তিই হচ্ছে। কত লিটার করে ভর্তি হচ্ছে, 6 লিটার করে আমার ভর্তি হচ্ছে। বোঝা যাচ্ছে? তাহলে 6 লিটার করে আমার ভর্তি হচ্ছে। তাহলে 1 ঘন্টায় ভর্তি হচ্ছে, দেখতে পাচ্ছি যে 6 লিটার করে। 3টে পাইপ খোলার পরে 1 ঘন্টায় 6 লিটার করে ভর্তি হচ্ছে। কিন্তু আমাকে ভর্তি করতে হবে কত, খালি অবস্থায় ভর্তি করতে হবে, অর্থাৎ 60 লিটার ভর্তি করতে হবে। তাহলে 3টে নলের একসঙ্গে স্পিড যদি কত হচ্ছে, 6 লিটার। কেন, এ আর বি ভর্তি করছে 4 আর 5 আর 9, অথচ সি আবার 3 খালি করে দিচ্ছে। তাহলে 1 লিটার 1 মিনিটে, 1 ঘন্টায় পাত্রে কতটা পড়ে থাকে, 6 লিটার করে। আমাকে ভরতে হবে কত, 60 লিটার। অতএব 3টে যদি একসঙ্গে চালিয়ে দেওয়া হয় তাহলে আমার কতক্ষণে ভর্তি হয়ে যাবে, 60/6, অর্থাৎ 10 আওয়ার্স। অর্থাৎ 3টে লঞ্চ একসঙ্গে খুলে দিলে 10 ঘন্টায় আমার পুরো চৌবাচ্চাটা বা ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে। তো এটা হয়ে যাবে অ্যান্সার। তো নল ও চৌবাচ্চার অঙ্ক এরকমই হয়, এইরকম ধরনের এই কনসেপ্টের উপর ভিত্তি করে নেক্সট অঙ্কগুলো হবে। এর থেকেও হার্ড লেভেল আছে, কিন্তু আপনারা তো দেখেনি না, নিজেদেরকে অনেক স্মার্টই ভাবেন। ঠিক আছে, স্মার্ট হওয়া অবশ্যই ভালো। তো নিজের প্রিপারেশন সবসময় নিজের কাছেই, তবু কাউকে ছোটো করাটা উচিত নয়। সব থেকে কিছু না কিছু শেখা দরকার। ঠিক আছে,
তো এটা মাথায় রাখবেন যে আপনাকে বেশি শিখতে হবে, কারণ আপনি যেটা পারেন সেটা অনেকেই পারে, ঠিক আছে? আপনি যেটা পারেন সেটা কিন্তু অনেকেই পারে, সেই জন্যই আপনি কিন্তু পরীক্ষায় পাস করতে পারছেন না। আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে, সবার থেকে আলাদা ভাবতে হবে, আলাদা করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, স্মার্ট করতে হবে। ওকে, তো এইটুকু আমার সাজেশান ছিল, এটাকে জ্ঞান মনে করে আমাকে কেন গালাগাল দেবেন না, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিন, আর ভালোভাবে অঙ্ক করুন, ঠিক আছে? নেক্সট ক্লাসে যদি আমাকে বলেন যে পাইথন সিস্টেমে ওরা আরও অঙ্ক করাতে, তাহলে নিশ্চয়ই করাবো। আর না হলে আমি অন্য অঙ্ক স্টার্ট করাবো, ঠিক আছে? প্রফিট অ্যান্ড লসের অঙ্ক স্টার্ট করাবো, কারণ প্রফিট অ্যান্ড লস অঙ্ক পরীক্ষায় পড়বেই। তো প্রফিট অ্যান্ড লসের অঙ্ক স্টার্ট করাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। থ্যাংক ইউ ভেরি মাচ, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন ভালো লাগলে, ভালো না লাগলে ডিসলাইক করবেন। থ্যাংক ইউ।